Hello friends, welcome to my channel Suparna's Bachelor Kitchen. আজকের রেসিপি লেমন পেপার চিকেন। এটা খুব ইজি রেসিপি এবং খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তবে রেসিপি শুরু করার আগে যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে অল করে দেবেন। আর আপনি যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে দেবেন। নিয়েছি আমরা মুরগির মাংস। এখানে 1 কেজি মতো মুরগির মাংস আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। এখানে কোনো পেঁয়াজের ব্যবহার নেই, তো এটা একটু পরিমাণ বুঝে দেবেন। এখানে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। টক দইটাকে আমি মিক্সিতে ফাটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে ভালো করে এই দইয়ের আর মশলার মধ্যে মাংসটাকে মেখে নিতে হবে। এটা খুব ভালো করে মাখতে হবে যাতে প্রত্যেকটা চিকেনের পিসে আদা রসুনের ফ্লেভারটা ঢুকে যায়। এটাকে আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এইবার আমি কড়াতে সামান্য সাদা তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মাখন। এইবার এতে ম্যারিনেট করা চিকেনগুলোকে আমি বসিয়ে একটু সেঁকে নিচ্ছি। যারা ভাবছেন হেলদি খাবো, একটু ওজনটাকে ঠিক রাখবো, তারা কিন্তু এই রেসিপিটাকে ট্রাই করতেই পারেন। এতে খুব একটা তেলও লাগে না, খুব একটা বেশি মশলাও লাগে না, তো আপনারা কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা ম্যারিনেশনের সময় কিন্তু দিতে পারেন। এরকম চিকেনটা যখন এক পিঠ একটু লাল লাল হয়ে আসবে তখন আমরা যে বেঁচে থাকা ম্যারিনেশনটা থাকবে সেটা এর মধ্যে দিয়ে দেবো। এতে হবে কি চিকেনটা সেদ্ধ হতে একটু সুবিধা হবে। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিছু কাঁচা লঙ্কা অ্যাড করবেন, না হলে প্রয়োজন নেই। আপনারা যারা একটু এরকম ড্রাই খেতে চান চিকেন বা ড্রাই চিকেন খেতে পছন্দ করেন তারা কিন্তু এরকম ড্রাইও রাখতে পারেন। আর যারা একটু ঝোল পছন্দ করেন তারা আমার মতো 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তার মধ্যে সামান্য জল দিয়ে গুলে একটা স্যালারি তৈরি করে নেবেন। আর এই স্যালারিটা চিকেন সেদ্ধ হয়ে গেলে মিশিয়ে দিলে বেশ একটা থকথকে গ্রেভি তৈরি হয়ে যাবে। চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি স্যালারিটা মিশিয়ে দিচ্ছি এবং এরপরে কিন্তু আর বেশিক্ষণ সময় লাগবে না। একটু এই স্যালারিটা ফুটতে শুরু করলে, একটু ঝোলটা গাঢ় হতে শুরু করলে আমরা এর মধ্যে অ্যাড করে দেব লেবুর রস আর গোলমরিচের গুঁড়ো। এইগুলো লাস্টে অ্যাড করলে এর গন্ধটা খুব ভালো পাওয়া যাবে। তবে আপনারা যদি চান এতে কিন্তু লেবু খোসা গ্রেট করেও দিতে পারেন। আবার অনেকে চাইলে কিন্তু গন্ধরাজ লেবুই ব্যবহার করতে পারেন, তাহলে এর ফ্লেভার আর টেস্টটা আরও বেড়ে যাবে। আর আপনারা যদি ঝোল করতে না চান তাহলে চিকেন সেদ্ধ হয়ে গেলে লেবু আর গোলমরিচ মিশিয়ে দিলে, আর আমি এখানে কিছু পেঁয়াজ পাতা দিয়ে গার্নিশ করেছি। তৈরি হয়ে গেল আমাদের লেমন পেপার চিকেন। রান্না কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।